তো বন্ধুরা আজ আবার নিয়ে চলে আসলাম আইফোনের 17 লেভেন্ডার কালার, অসাধারণ একটা কালার। এই বন্ধুটা আমার নিল, আনবক্সিং করবে। করো বন্ধু, দারুণ একটা ফোন, লেভেন্ডার কালার। অসাধারণ কালার, আইফোন 17। এটা উঠো। ওয়াও, নাইস কালার, অসাধারণ কালার। আইফোন 17 নো কস্ট ইএমআই অ্যাভেলেবল আছে। এই ফোনটা নিতে হলে চলে আসুন ফিরোজ টেলিকম, কালিয়াচক। থ্যাংক ইউ।